একদিন নকরানি 3টা প্যানকেক বানিয়ে ফেলে, তারপর দুটো প্লেটের মধ্যে একটা একটা দিয়ে এবং একটাকে মাঝ বরাবর কেটে 2 ভাগে ভাগ করে ফেলে, কারণ সানকি মালিক অনেক ভদ্র হয়ে গেছে, সে এখন থেকে সবকিছু নকরানির সাথে ভাগ করে খায়। একদিন নকরানি মালিকের কথা মতো মরিচ দিয়ে পরোটা বানিয়ে ফেলে, মালিককে দিতেই মালিক একটা পরোটা নকরানিকে দেয়। নকরানি ভয়ে ভয়ে বলে, মালিক আমার মরিচের পরোটা একদমই ভালো লাগে না, আপনি খেয়ে নেন। তোমার সাহস কিভাবে হলো আমাকে না বলার? তুমি কি ভুলে গেছো আমি সবকিছু ভাগ করে খাই, আর ভাগ করে খেলে নিজেকে ভালো মানুষ মনে হয়, আর যদি না খাইস তোকে মুখে পাড়া দিয়ে খাওয়াবো। নকরানি মনে মনে ভাবে এটার বদলা আমি নিশ্চয় নিব। পরের দিন সানকি মালিক খাবার জন্য অনেকক্ষণ অপেক্ষা করতে থাকে, তারপর ধৈর্যের বাদ ভেঙে রান্না করে গিয়ে বলে, কি ব্যাপার খাওয়ার কোথায়? নকরানি বলে, মালিক আপনার তো সবকিছু ভাগ করে খেতে ইচ্ছা করে, আজকে তো আমার উপাস, তাই আজকে তো আমি কিছুই খাবো না, তাই আমি ভাবলাম দুজনেই উপাস থাকি।